যারা নতুন সৌদি আরবে আসবেন, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন সৌদি আরব আসতে চাচ্ছেন, ভাই সৌদি আরবের অবস্থা খুবই খারাপ। এখানে কাজ নেই। কাজ যদিও হয় সীমিত বেতন। খাবার টাকায় হয় না। হাজার, হাজার মানুষ কাজের অভাবে বসে আছে। তারা কাজের জন্য মানুষের দ্বারে, দ্বারে ঘুরে বেড়াচ্ছে তবুও কাজ পাচ্ছে না। সৌদি আরবের অবস্থা আগের মতো নেই। তো যারা সৌদি আরব আসতে চাচ্ছেন ৫ থেকে ৬ লাখ টাকা খরচ করে আসবেন, ঋণ করে আসবেন, জমি বেচে আসবেন। তাই ভাই সৌদি আরব আসার আগে আপনি অনেকবার ভেবেচিন্তে আসবেন। কারণ সৌদি আরবের অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ। তো আপনি নেটের যুগ বর্তমানে আপনি নেটে সার্চ করে দেখেন সৌদি আরবের অবস্থা কিরমের। তো আপনি বিপদে পড়ার আগে সবাই সতর্ক হয়ে যান এবং ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।